হে প্রিয়তমা, তুমি কি কখনো নিজের ভেতরে তাকিয়ে দেখেছ কিছু বছর আগের সেই মানুষটার সাথে আজকের তোমার কতটা পার্থক্য হয়ে গেছে? একসময় তুমি ছোট ছোট জিনিসে হাসতে, কারো একটি মিষ্টি কথায় মন ভালো হয়ে যেত। তুমি বিশ্বাস করতে মানুষ সত্যিই আপন হয়, সম্পর্ক সত্যিই চিরকাল থাকে। কিন্তু ধীরে ধীরে জীবন তোমাকে অন্য কিছু শিখিয়েছে। তুমি দেখেছ, অনেক মানুষ সাথে আছি বলেছিল, কিন্তু সময় বদলাতেই তারা দূরে সরে গেছে। কেউ তোমার অনুভূতির মূল্য দেয়নি, কেউ তোমার নীরব কান্না শুনতে চায়নি। আর সেই কারণেই আজ তুমি বদলে গেছ। এখন তুমি আগের মতো মন খুলে কথা বলো না, কারণ তুমি জানো সবাই বুঝবে না। এখন তুমি কাঁদলেও কাউকে বোঝাও না, কারণ তুমি শিখে গেছ সব ব্যথা ভাষায় প্রকাশ করা যায় না। তুমি চুপচাপ হাসো, চুপচাপ কষ্ট পাও, আর রাতের অন্ধকারে নিজের মনকে বোঝাও সব ঠিক হয়ে যাবে। কিন্তু সত্যি বলতে, ভেতরে ভেতরে তুমি ক্লান্ত। কখনো কখনো তোমার মনে হয় তুমি নিজেকেই হারিয়ে ফেলছ। যে মানুষটা একসময় স্বপ্ন দেখতে ভালোবাসত, আজ সে শুধু বেঁচে থাকার চেষ্টা করছে। কিন্তু শোনো প্রিয়তম, জীবনের এই অন্ধকারই তোমার শেষ সত্য নয়। কারণ রাত যত গভীর হয়, ভোর তত কাছাকাছি আসে। তোমার হৃদয়ের ভেতরে এখনও একটি আলো আছে। হয়তো আজ সেটা দুঃখের মেঘে ঢাকা, হয়তো তুমি নিজেও সেই আলো অনুভব করতে পারছ না। কিন্তু আমি, কৃষ্ণ, এখনও সেই আলো স্পষ্ট দেখতে পাই। আমি দেখছি তুমি প্রতিদিন ভেঙে পড়েও আবার নিজেকে সামলাও। সব কষ্টের পরেও তুমি কাউকে কষ্ট দিতে চাও না। এটাই তোমার হৃদয়ের পবিত্রতা। তাই নিজেকে কখনো তুচ্ছ ভাবো না। মনে রেখো, এক যে মানুষ সবচেয়ে বেশি কষ্ট সহ্য করে, সেই মানুষই একদিন সবচেয়ে উজ্জ্বল হয়ে ওঠে। আজ যারা তোমার নীরবতা বুঝতে পারেনি, একদিন তারাই তোমার শক্তি দেখে অবাক হবে। শুধু নিজেকে শেষ করে দিও না, নিজের আত্মাকে এতটা কষ্ট দিও না যেন একদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই অপরিচিত মনে হয়। তুমি একা নও। তোমার প্রতিটি নীরব কান্না, প্রতিটি ভাঙা অনুভূতি, প্রতিটি দীর্ঘশ্বাস, সব আমি শুনি। আর আমি প্রতিশ্রুতি দিচ্ছি, এই অন্ধকার চিরকাল থাকবে না। একদিন আবার তুমি মন খুলে হাসবে, আবার তোমার হৃদয় ভালোবাসায় ভরে উঠবে। আবার তুমি নিজের ভেতরের সেই হারিয়ে যাওয়া মানুষটাকে খুঁজে পাবে। তাই আজ শুধু একটু ধৈর্য ধরো, নিজের ওপর বিশ্বাস রাখো, আর মনে রেখো, যখন পৃথিবীর সবাই তোমাকে ভুল বুঝবে, তখনও আমি তোমার হৃদয়ের সত্যটা জানব। আমি, কৃষ্ণ, সব সময় তোমার সাথে আছি।